হ্যাঁ গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। চলে আসি নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ঘটনা হচ্ছে কি, আশা করি তোমরা সব ভালোই আছো। তো ভালো না থাকলে থাকবে কী করে, যেহেতু আমার ভিডিও তোমার দেখতে হবে, তাতে তোমাদেরকে সবাইকে ভালো থাকতে হবে। তো আজকে ইন্টারেস্টিং ব্লগটা হচ্ছে কি, তো আমি আমার বয়ের শরীর খারাপ বলে আমি বাপের ওকে দিয়ে গেলাম। তো আমি এখন বাড়ি যাচ্ছি। তো এখন এই গোডাউন বলে এটাকে, ঠিক আছে? এখানে মানে কৃষ্ণনগরের গোডাউনে সব মানে কি বলবো, যে সিমেন্ট, বালি, ধান ফান যা যা যাবতীয় জিনিস আছে সব এই গোডাউনে নামে, ঠিক আছে? এখন আমি এখান থেকে বাড়ি যাচ্ছি। এখন স্টেশনে যাবো, স্টেশনে গিয়ে টিকিট কাটবো। তো দেখো, আর ভিডিওটা পুরো দেখো। দেখা হলে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। একদম দেরি করো না, যত জলদি পারবো ততই করে দিও গাইস। আর এই হাসি মুখটা দেখে ছোট্ট ভাই জন্য একটু সাপোর্ট করো। চলো। তো গাইস, আমি কৃষ্ণনগর স্টেশনে চলে আসলাম, আর এখন যাচ্ছি আমি টিকিট কাটতে। এখন আমি তো ট্রেনে উঠে পড়েছি টিকিট কেটে। তো এখন 9টার সময় ছাড়বে ট্রেনটা, তার জন্য অপেক্ষা করছি, দেখি কী হয়। আর ট্রেনে মোটামুটি এখন ভালোই ভিড় জমে গেছে, লোকজন দেখতে পাচ্ছি উঠছে, ঠিক আছে? এখন 9টা প্রায় বাজতেও চলেছে, ছাড়বে হয়তো 2-5 মিনিটের মধ্যে। আর আমার লুকটা আজকে খুব খারাপ লাগছে, চুলগুলো এরকম হলো, গরমের মধ্যে অস্বস্তি লাগছে, ভালো লাগে অবশ্যই। আজকে আবার অনেকে ছুটি টুটি নেয়, তো অনেকে চলে আসলাম কালিমপুর। আর কালিমপুর স্টেশন থেকে এখন যাচ্ছি, আমাদের ধরবো এখন শান্তিপুর স্টেশন। আর শান্তিপুর স্টেশন থেকে গিয়ে শান্তিপুর স্টেশনে তো নামবো হরিপুর স্টেশনে। তখন যাচ্ছি, যেহেতু আমি এখন ওই পাশে গিয়ে অপেক্ষা করি, দেখি কি হয়। তো এখন ট্রেন কখন আছে, সবাই ট্রেনটা ছাড়লো। 9:22 ট্রেন ছিল, যাই না মিস্টেক হয়ে গেছে নাকি। আজকে এই পাশে ট্রেন চলে আসে, তাহলে চট করে ধরে নিতে পারবো। চলো ওই স্টেশনে গিয়ে দেখো। এটা হচ্ছে আমাদের কালিমপুরের 3 নম্বর স্টেশন। 3 নম্বরে 4 নম্বরটা তৈরি হয়নি, 4 নম্বরটা তৈরি হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ এখন তৈরি হচ্ছে। খালি লালগুলো সিলেকশন করে, শান্তিপুরগুলো সব কমাই দিয়েছে নাকি। তো এখান থেকে তত দূর আসলাম। 2000 years later. এখন ট্রেন ঢুকছে, এখন ট্রেন ধরবো। আর এখান থেকে আমি কোনো কিছু খানি কিছু খেলাম না। তো এই অবস্থায় এখন বাড়ি। আর ভিডিওটা জানি না তোমরা দেখতে পছন্দ করো কি জানি না, আমার ভিডিও খুব দেখেই না, দেখি কেন জানি না। ভিডিও ভালো বানাতে পারি না নাকি, না আমার মুখটাই খারাপ, সেটাই বুঝে পাই না। হয়তো আমার চেহারাটাই খারাপ বলে তোমরা দেখতে চাও না কেউ। চেষ্টা করি যত সম্ভব ডেলি ব্লগ ছাড়ার, হয় না, হয়ে ওঠে না। তোমরা জানো আমি কীরকম কাজ করি, সারাদিন আমাকে কন্টিনিউ করতে হয়, এই কারণের জন্য আমি পারি না করতে। আর তবে গেছে একটা ভালো হলো যে আমাকে সেখানে আর বেশিক্ষণ দাঁড়াতে হলো না, সাথে সাথে আমি ট্রেনটা পেয়ে গেলাম। বাস 10 মিনিট মতন দাঁড়িয়েছি, আর এখন ট্রেন ঢুকছে। এখন হরিপুর স্টেশনে গিয়ে নামতে হবে, তখন নামবো আর নেমে বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন সকাল বাজে 9:30, 10টা বাজে চললো। তখন খিদে পেয়ে গেছে যোত্তাপ, আর আমার কাছে এক্সট্রা পয়সাও নেই যে আমি কিছু খাবো। হ্যাঁ, তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই একদিন আমার ভালো দিন আসবে। আর আমি এখানে ভিডিও করছি যে কেউ দেখছে না, আশা করি একদিন এমন হবে যে আমার কান্ট্রি বাড়বে। এটি শুনে ভরসা, যা আর কিছু না, তোমাদের আশীর্বাদ চাই, ঠিক আছে গাইস? তো গাইস ফাইনালি ট্রেন চলেই আসলো, তোমরা দেখতে পাচ্ছ, দেখো ট্রেন চলে এসেছে। আর এখন ট্রেনটা ধরবো বলে অপেক্ষা করছি। ট্রেন ঢুকে পড়েছে, ট্রেনে উঠে তারপরে কথা বলছি, ঠিক আছে গাইস? আর গাইস ট্রেনে উঠে পড়লাম, এখন ট্রেন ছাড়ার জন্য শুধু সময়টা বাকি আছে। দেখি ট্রেন কখন ছাড়ে, তাদের অপেক্ষা করছি।
এত রোদে বিরাট গরম লাগছে, ক্লান্ত হয়ে যাচ্ছে। ট্রেনটা ছেড়ে দিয়েছে তো ভালো হয়েছে। তো ব্যাস আমাদের কাহিনী নজরে তাহলে ছয়পুর স্টেশন তো নিয়ে পড়লাম। এখন যেতে হবে এই পার থেকে ওই পারে, ওই পার থেকে গিয়ে এখন গ্যারেজ থেকে সাইকেল নিতে হবে, আর সাইকেল নিয়ে এখন বেরোতে হবে, যেতে হবে বাড়ির রাস্তায়। এখন হুল্লোড় হুড় হুড় করবে, আর এই সময় বাজারটা বেশ সুন্দর লাগছে। কোনো মাঝে যা লজ্জাও লাগছে আমার, লজ্জাও লাগছে যে লোকজন আমার দিকে তাকিয়ে আছে হা করে। তো আমি ব্রিজ পার হবো না গাইস, আমি সোজা এখন লাইন পার হবো, লাইন পার হয়ে যাব। তো গাছ লাইন পার হয়ে নিচে চলে আসলাম, আর এখন যাচ্ছি গ্যারেজে। আর গ্যারেজ থেকে এখন নিতে হবে আমার সাইকেল, সাইকেলটা নিতে যাচ্ছি আমি এখন। তো গাছ এখন বাড়ি চলে আসলাম, আমি সাইকেল নিয়ে আসছি। আর আজকের ভিডিওটা একটুখানি আজকের জন্য, চলে আসবো নেক্সট ভিডিওতে। ভালো লাগবে অবশ্যই লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।